একটু ভাজা হোক, তারপর টমেটোগুলো পেঁয়াজটা একটু ভাজতে, পেঁয়াজের ভাজা স্মেলটাই ভালো লাগে। দিয়ে বেশ কিছুক্ষণ একটু কষবো, তাহলে কষলে ভালো লাগবে। আমি তো এইভাবে বানাই, তোমরা কে কীভাবে বানাও বলো। আমার ছেলে বললো একটু অন্যরকম করে তুমি চিকেনটা যে রান্না করো। স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা আর দিয়েছি। দেখো আস্তে আস্তে কালারটা খুব সুন্দর আসছে। এই দেখো আমার রেডি হয়ে গেছে মাংস। তোমরা দেখে বলো কেমন হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে। কেমন লাগলো তোমরা বলো। থ্যাংক ইউ।